हाई फ्रेंड आपनादेर भालोबासा प्रिय चैनल जिओडल जिक्स आज के এই ভিডিওটিতে এসকপ ডি সিরাপটি সম্পর্কে আপনাদের জানাবো। আরও নতুন নতুন ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন আর বেল আইকনটি দাবিয়ে দেবেন। এই সিরাপটি ব্যবহার করার আগে অবশ্যই ডাক্তারের কাছে পরামর্শ নেবেন। সিরাপটি সম্পর্কে আরও জানতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। এসকপ ডি সিরাপটির কম্পোজিশন হচ্ছে ডেক্সট্রোমেথরফান হাইড্রোব্রোমাইড, phenylephrine हाइड्रोक्लोराइड एंड क्लोरोफेनिरामिन मलेट सिराप। सिरापटी सुगार फ्री सिराप। जेसब व्यक्तिदेर सुगारेर समस्या बा हाई लेभेले सुगार समस्या भुगছেন तादेर এই कफ सिरापटी यूज करार জন্য এখানে ডেক্সট্রোমেথরফানের মাত্রা দিয়েছে 10 মিলিগ্রাম, ফিনাইলেফ্রাইনের মাত্রা দিয়েছে 5 মিলিগ্রাম এবং ক্লোরোফেনিরামিনের মাত্রা দিয়েছে 2 মিলিগ্রাম। সিরাপটি আপনারা সহজেই ওষুধ দোকান থেকে বা অনলাইন থেকে সংগ্রহ করে নিতে পারেন। 100 ml এর সিরাপ। 100 ml এর দাম হচ্ছে এখানে 91 টাকা 50 পয়সা। সিরাপটির কোম্পানি হচ্ছে অ্যালকেম ল্যাবরেটরি কোম্পানির বেস্ট কোয়ালিটি প্রোডাক্ট। অ্যালকেম কোম্পানি এখানে মার্কেটিং করে। এই সিরাপটি বোতলটি খুব কালারফুল, সিরাপটিও খুব কালারফুল, অরেঞ্জ কালারের, খুব আকর্ষণীয় দেখতে। সিরাপটি ইউজ করা হয় কাশির ক্ষেত্রে। ঠান্ডা লেগে যাওয়ার ফলে খুকখুকে কাশি হয়, শুকনো কাশি হয়, বুকে অজস্র শ্লেষ্মা বসে থাকার ফলে কাশি কন্টিনিউ হতে থাকে। এইসব সমস্যায় এই সিরাপটি খুবই কার্যকারী। তারপর অনেক সময় ঠান্ডা বসে যাওয়ার ফলে বুকের মধ্যে অজস্র শ্লেষ্মা জমে থাকে, শ্বাস প্রশ্বাসে কষ্ট হয়, গলা সাঁই সাঁই করে, গলা ঘর ঘর করে। এইসব সমস্যায় এই সিরাপটি খুব ভালো কাজ করে। সিরাপটি ব্যবহার করার আগে অবশ্যই ডাক্তারের কাছে পরামর্শ নেবেন। এই ভিডিওটি শুধুমাত্র সিরাপটি সম্পর্কে ধারণা দেওয়ার জন্য। সিরাপটি বাচ্চাদের কাছ থেকে সবসময় দূরে রাখবেন, কারণ বোতলের কালারটি এত সুন্দর বা এত আকর্ষণীয়, বাচ্চারা বারবার নেওয়ার চেষ্টা করবে। সিরাপটি কেনার আগে অবশ্যই এক্সপায়ারি ডেটটা দেখে নেবেন। সিরাপটি শুধুমাত্র বড়দের ইউজের জন্য। ডোজ দিনে 3 বার ইউজ করা যায় 5 ml করে। তারপরও বলছি অবশ্যই ডাক্তারের কাছে গিয়ে ডোজটা ঠিক করে নেবেন, কারণ পেশেন্টের কন্ডিশনের উপর ডিপেন্ড করে কী পরিমাণ ডোজটি দেওয়া উচিত। এই অ্যালকেম কোম্পানির এই সিরাপটি খুব ভালো সিরাপ। অ্যালকেম কোম্পানি একটা মার্কেটে পপুলার কোম্পানি। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন আর বেল আইকনটি দাবিয়ে দেবেন আরও নতুন নতুন ভিডিও পেতে। ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ।